হ্যালো বন্ধুরা, স্বপ্নময় ট্রাভেল ব্লগে সবাইকে আরও একবার স্বাগত। তো আমার অ্যাকশন ক্যামেরার সেট আপটা একটু প্রবলেম করছিল, অডিও রেকর্ডটা হচ্ছিল না কদিন ধরে। লাস্ট ট্রিপ পুরুলিয়ায় গেলাম, পুরুলিয়া থেকে ফিরে যখন দেখছি চেক করে ভিডিওগুলো, তখন একটাও দেখলাম ভয়েস আসেনি। তো এদিন সব কিছু খুললাম, আবার যা মাউন্ট করা ছিল খোলার পরে আজকে আবার এই বের হয়েছি, দেখা যাক ঠিক হয় কিনা। তো ভাবলাম যে পুরুলিয়ার ব্লগগুলো সব দেব ইউটিউব আর ফেসবুক পেজে। ফুটেজ চেক করার সময় দেখি অডিও একটাও নেই। তো যারা এসজে ক্যাম ইউজ করেন তারা জানেন যে এসজে ক্যামের একটা প্রবলেম হলো যে অডিও রেকর্ডিং প্রচুর পরিমাণে নয়েজ আসে। মানে এমনকি ওদের নিজস্ব যে মাইকটা রয়েছে, মাইক্রোফোনটা রয়েছে, সেটা কিনে নিয়ে লাগালেও প্রচুর নয়েজ থাকে। নয়েজ একটা বড় ইস্যু, যার জন্য অনেকেই এই ক্যামেরাটা নিয়ে ব্লগ করতে পারে না। ক্যামেরাটা সবই ভালো, ভিডিও ফুটেজ খুবই ভালো, কিন্তু ভয়েসের জন্য ক্যামেরাটা মার খেয়ে গেল। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা জোগাড় করেছিলাম। দিল্লির একটা ছেলে একটা প্রোডাক্ট বানায়, যেটা ইউজ করলে মোটামুটি আমি দেখেছি 80 স্পিড 70-80 স্পিডে ভয়েস ক্লিয়ার থাকে, অনেকটাই ক্লিয়ার থাকে। সেটা আমি ইউজ করছিলাম, ভালোই চলছিল, হঠাৎ করে এদিন প্রবলেম করলো। তো এই প্রোডাক্টটা দিল্লির একটা ছেলে বানায়, দাম 1250 টাকা মতো। এটার আরও একটা ফেসিলিটি হলো, ক্যামেরা অন করা অবস্থায়, রেকর্ডিং অবস্থায় চার্জ দেওয়া যাবে। ওখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, একই সাথে দুটো কাজ মিটে যাবে। মানে অনেকের সময় কি হয়, ব্যাটারি শেষ হয়ে গেল, চার্জে বসাতে হয়, তখন রেকর্ডিং করা যায় না। তো সেই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো এটা যারা এসজে ক্যাম ইউজ করেন তারা ব্যবহার করে দেখতে পারেন। আমার তো ভালোই কাজে দিয়েছে। ওই অ্যাডাপ্টারটা ইউজ করি, আর ওর সাথে বয়ার একটা মাইক ইউজ করি, করে নয়েজ প্রবলেমের অনেকটা সলিউশন হয়ে গিয়েছিল। মোটামুটি যারা শুরু জাস্ট মেমোরি পারপাস বা টুকটাক ফেসবুক পেজ কিংবা ইউটিউব করেন, তাদের জন্য এসজে ক্যাম 6 লেজেন্ড ঠিক আছে। 10,000 টাকার মতো দাম, ভিডিও ফুটেজও মোটামুটি ভালো, খারাপ নয়। আমি তো প্রায় এই 2 বছর মতো ইউজ করছি এটা। মোটামুটি আগে সেরকম হারে ইউটিউব বা ফেসবুক পেজে ভিডিও দেওয়া হতো না, এখন একটু টুকটাক দিই, অনেক বন্ধুরা বলে। তো ওটাই চেক করার জন্য আজকে বেরিয়েছিলাম, দেখা যাক রেজাল্ট কি হয়। রেজাল্ট যদি ঠিকঠাক হয় তাহলে ফেসবুক পেজে কিংবা ইউটিউবে আপলোড করব এটা। আর প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। ও মোটামুটি টাকা পেমেন্ট করে দিতে হয়, দিলে আমার তো 2-3 দিনের মধ্যেই চলে এসেছিল এটা। দু থেকে 3 দিন নিয়েছিল সময়। ও পার্সেল করেই পাঠায় ওখান থেকে।